আরে কলি, তুমি কোথায় যাচ্ছ? আরে আমি তো পার্কে হাওয়া খেতে যাচ্ছি। আরে বলো কি, আমিও তো এটাই যাচ্ছি, তুমি আমার সাথে চলো। আরে আলম, তুমি বলছো কি তোমার গোল্ডেন কালার গাড়ি দিয়ে আমাকে নিয়ে যাবে? আরে হ্যাঁ হ্যাঁ, চলো তুমি আমার সাথে, আমার গাড়িতে উঠে বসো। আরে কলি, তুমি এই ছোট গাড়ি দিয়ে কোথায় যাচ্ছ? তুমি আমার সাথে চলো, দেখো আমার গোল্ডেন কালারের বড় গাড়ি রয়েছে। আমার এই গাড়ির দাম হচ্ছে 7 লক্ষ টাকা। ওয়াও, তোমার গাড়ি কত সুন্দর। আরে বেটা, তুই এখান থেকে যাসনি? আরে আমি তো যাবই, আর কলিকে নিয়ে যাবো। আরে বেটা, তুই এটি কি বলিস? ধর, তোকে আমি 150টা টাকা দিলাম, তুই এই টাকা নিয়ে চলে যা। আরে কলি দেখো, আমার কাছ থেকে তোমাকে দূরে নেওয়ার জন্য আমাকে টাকা দিচ্ছে। আরে তুই ওকে টাকা দিচ্ছিস? আরে আল্লাহর লেখাটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।